নিউ ইয়র্কের পারচেস্টার এলাকায় বৃহস্পতিবার সকালে শোক, শ্রদ্ধা ও ভালোবাসায় শেষ বিদায় জানানো হয় বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামকে। নিউ ইয়র্ক পুলিশ বিভাগ তাকে গার্ড অব অনার দিয়ে সম্মান জানায় এবং মরণোত্তর ডিটেকটিভ ফার্স্ট গ্রেড পদে পদোন্নতি দেয়। LME সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ। এই বীর কর্মকর্তার আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের গভর্নর, নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডমস ও NYPDর কমিশনার জেসিকা টিশ সহ হাজারো কর্মকর্তা ও সাধারণ মানুষ। NYPD কমিশনার জেসিকা টিশ বলেন, দিদারুল নিজের জীবন দিয়ে আমাদের রক্ষা করেছেন। তিনি একজন নিঃস্বার্থ বীর। মেয়র এরিক অ্যাডমস বলেন, তিনি ছিলেন আমাদের গর্ব। গার্ড অব অনারের আনুষ্ঠানিকতা শেষে দিদারুলের মরদেহ জানাজার জন্য নেওয়া হয় পারচেস্টার জামে মসজিদে, যেখানে হাজারো মুসল্লি অংশগ্রহণ করেন। জানাজার পর তাকে দাফন করা হয় নিউ জার্সির টোটোয়া ইসলামিক কবরস্থানে। নিউ ইয়র্কের প্রবাসী বাংলাদেশি সমাজ দিদারুলের পরিবারকে সহায়তার জন্য একটি তহবিল গঠন করেছে। ইতিমধ্যে এই তহবিলে $65,000 বেশি অর্থ জমা পড়েছে। আয়োজকরা জানিয়েছেন, দিদারুলের আত্মত্যাগের প্রতিদান হয়তো কখনোই দেওয়া যাবে না, তবে তার পরিবারের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। গত সোমবার নিউ ইয়র্কের ম্যানহ্যাটনের পার্ক অ্যাভিনিউয়ে এক বন্দুকধারী রাইফেল নিয়ে একটি ভবনে ঢুকে এলোপাতাড়ি গুলি চালায়। জীবনের ঝুঁকি নিয়ে হামলাকারীদের থামাতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হন দিদারুল ইসলাম। তার বীরত্বপূর্ণ ভূমিকা বড় একটি বিপর্যয় থেকে বহু মানুষকে রক্ষা করেছে। দিদারুল ইসলামের গ্রামের বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায়। তিনি 2009 সালে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তার মৃত্যু শুধু নিউ ইয়র্ক নয়, সারা বিশ্বে ছড়িয়ে থাকা বাংলাদেশিদের হৃদয়ে গভীর শোক ও গর্বের ছাপ রেখেছে। তিনি আজ একজন নিঃস্বার্থ বীর হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ। সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়ার তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।